সর্দি, কাশি, গলা ব্যথা, জ্বর আজকাল খুবই সাধারণ একটি স্বাস্থ্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে। গত কয়েক মাস ধরে আমাদের আশেপাশে, পাড়াতে এবং নিজেদের পরিবারের সদস্যদের মধ্যে এই সর্দি, কাশি, গলা ব্যথা, জ্বরের সমস্যা কিন্তু বেড়েই গেছে। এমনিতে সাধারণত এই ধরনের উপসর্গ খুব একটা সিরিয়াস প্রবলেম করে না। কয়েকদিন সর্দি, কাশি থাকার পরে নিজে থেকেই সেটি ঠিক হয়ে যায়। যদি একজন নর্মাল মানুষের সর্দি, কাশি, গলা ব্যথা হয় তাতে সেরকম প্রবলেম সাধারণত হয় না। কিন্তু যদি কোনো গর্ভবতী মহিলা বা প্রেগনেন্ট মহিলার সর্দি, কাশি, গলা ব্যথা, জ্বরের মতন উপসর্গ দেখা দেয় তখন কিন্তু স্বাস্থ্যের পক্ষে সেটা ক্ষতিকারক হতে পারে। সব সময় নয়, কখনো কখনো। এজন্য আমাদের জানতে হবে যখন এই উপসর্গগুলি কোনো এক গর্ভবতী মহিলার ক্ষেত্রে হয় কখন সেটা আমরা সিরিয়াসলি নেব, কখন ডাক্তারের কাছে যাব আর কখন এটি বাড়িতেই আমরা ট্রিটমেন্ট করে নিতে পারি। নমস্কার, আমি ডক্টর অরুণাদা সরখেল, গাইনোকোলজিস্ট, অবস্টেট্রিশিয়ান এবং ইনফার্টিলিটি স্পেশালিস্ট। আজকাল এই খুব সাধারণ এবং কমন সমস্যার বিষয়ে আজ আমরা আলোচনা করব। তো এই সর্দি, কাশি, গলা ব্যথা যদি প্রথম 3 মাস বা লাস্ট 1 মাস গর্ভধারণের সময় হয় তখন কিন্তু আমাদের একটু কেয়ারফুল থাকতে হয়। মাঝখানের যে সময়টা 3-4 মাস, সেই সময় এই সর্দি, কাশি হলে সেটা খুব বেশি সমস্যার কারণ হয় না মা বা তার গর্ভে সন্তানের জন্যে। কিন্তু প্রথম 3 মাস যদি আশেপাশে বাড়িতে বা পাড়াতে বন্ধুবান্ধবের কারুর সর্দি, কাশি এসব হয়ে থাকে, সবথেকে ভালো উপায় হচ্ছে যে প্রেগনেন্ট মহিলারা এরকম মানুষের থেকে একটু দূরে থাকবেন, অ্যাভয়েড করবেন। তাহলে প্রবলেমটা হবার আগেই আমরা প্রিভেন্ট করতে পারি। প্রিভেনশন ইজ বেটার দ্যান কিওর। কিন্তু যদি ধরুন সব কিছু সত্ত্বেও তার হয়েই গেল সর্দি, কাশি, তখন সে কী করবে? প্রথমত দেখতে হবে যে তার এই উপসর্গের মাত্রা কতটা, খুব বেশি না কম। যদি একটুখানি সর্দি, কাশি, গলা ব্যথা হয়, কয়েকটি সাধারণ উপায়ে বাড়িতেই আমরা এর চিকিৎসা করতে পারি। প্রথমে সেটাই চেষ্টা করা উচিত। যেমন আদা দেওয়া চা বা গরম ফ্লুইডস, স্যুপ, এই ধরনের খাবার বেশি করে খাওয়া, অথবা দিনে 3 বার করে নুন জল দিয়ে গার্গেল করা। এতে কিন্তু অনেক উপকার পাওয়া যায় এবং বেশি কম এতেই সর্দি, কাশি ঠিক হয়ে যায়। এছাড়া কিছু কিছু মেডিসিনস ওভার দ্য কাউন্টার, মানে ওষুধের দোকানে বিক্রি হয় প্রেসক্রিপশন ছাড়াই। 2-4টে মেডিসিন আছে যেগুলো প্রেগনেন্সিতে ওভার দ্য কাউন্টারও নেওয়া যেতে পারে। আজকে আমি সেরকম কয়েকটি ওষুধের পরামর্শ আপনাদের দেব। যেমন ধরুন নাক বন্ধ থাকলে, সর্দি হলে নেজাল ড্রপ বলে একটি স্যালাইন নেজাল ড্রপ বলে এক ধরনের নেজাল ড্রপ পাওয়া যায়। তো এই নেজাল ড্রপ, স্যালাইন নেজাল ড্রপ কিন্তু নাক বন্ধ থাকলে যে কোনো গর্ভবতী মহিলা নিতে পারেন এবং দিনে অনেকবার নিলেও এতে কোনো ক্ষতি হয় না। যতবার নাক বন্ধ হবে অতবারই উনি এই নেজাল ড্রপ ব্যবহার করতে পারেন। এটি সম্পূর্ণ সেফ। সেকেন্ডলি, অনেক সময় গলায় কফ জমলে আমরা স্টিম নিতে বলি, ভাপ নিতে বলি। তো এই ভাপ নেওয়ার জন্য অনেক সময় জলের মধ্যে ভিক্স বা মেন্থল ড্রপস নিয়ে ভাপ নিলে সর্দি, কাশি তাড়াতাড়ি সেরে যায়। তো এই মেন্থল ড্রপসও কিন্তু ওনারা নিতে পারেন। তো এইসব ট্রিটমেন্ট ওনারা ডাক্তারবাবুর পরামর্শ ছাড়াই কিন্তু বাড়িতে করতে পারেন। কিন্তু যখনই কোনো মেডিসিন বা খাবার ওষুধের দরকার পড়ে তো বেস্ট হচ্ছে ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া। কারণ প্রেগনেন্সিতে স্পেশালি প্রথম 3 মাসে সব রকম মেডিসিন কিন্তু দেওয়া যায় না। খুব কম ধরনের মেডিসিনসই আমরা এই সময় দিয়ে থাকি মহিলাদের। কারণ এই সময় বাচ্চার গঠন হয় এবং যে কোনো মেডিসিনসে এই গঠন হওয়ার প্রক্রিয়াতে কি এফেক্ট পড়ে সেটা সব ক্ষেত্রে এখনো পর্যন্ত জানাও নেই এবং অনেক ক্ষেত্রেই দেখা গেছে সেফও নয়। সেজন্য কখনই খাবার ওষুধ আপনার প্রয়োজন পড়বে তখনই কিন্তু আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে সেগুলি খাবেন। তাও কিছু মেডিসিনস আছে যেরকম প্রেগনেন্সিতে যেগুলি সেফ মানা হয়। ধরুন যদি কারোর খুব অত্যাধিক কাশি হচ্ছে, সে কাফ সিরাপ খেতে পারে। কাফ সিরাপে দেখতে হবে কোডিন বলে যে একটি পদার্থ থাকে, সেই কাফ সিরাপে যেন না থাকে। কোডিন, ব্রুফেন, এই ধরনের জিনিস প্রেগনেন্সিতে অ্যাভয়েড করতে হবে। কিন্তু অনেক কাফ সিরাপে ডেক্সট্রোমিথরফ্যান বলে একটি কেমিক্যাল থাকে কাশি কমানোর জন্যে, এটি কিন্তু প্রেগনেন্সিতে
নেওয়া যেতে পারে। তো যদি কাফ সিরাপ কেউ খাচ্ছেন, লক্ষ্য করবেন কোডিন যেন সেই কাফ সিরাপে একদম না থাকে। দ্বিতীয়ত, যদি তার হাত বা মাথা ব্যথা, গায়ে হাত পায়ে ব্যথা, একটু আধটু জ্বর থাকে, সে কিন্তু প্যারাসিটামল খেতে পারে। প্যারাসিটামল প্রেগনেন্সিতে একটি সেফ ওষুধ। সে প্যারাসিটামল 500 মিলিগ্রাম দিনে 3 বার অথবা 650 মিলিগ্রাম দিনে 2 বার 1-2 দিন খেতে পারে। কিন্তু এর থেকে বেশি মাত্রায় যদি তার প্যারাসিটামলের প্রয়োজন হয় বা এটি খাওয়ার পরেও যদি তার জ্বর না কমে, তখন কিন্তু তাকে ডাক্তারকে দেখিয়েই এই মেডিসিন খাওয়া উচিত। আর কোন কোন পরিস্থিতিতে ডাক্তারকে দেখানো প্রয়োজন? ধরুন, যদি তার সর্দি কাশি অনেক দিন 4-5 দিন হওয়ার পরেও কমতে চাইছে না, অথবা গলায় ব্যথার সঙ্গে জ্বর আসছে, খেতে অসুবিধে হচ্ছে, সেই সময় কিন্তু বেশি দেরি না করে কোনো সর্দি কাশির ওপরে কোনো চেস্ট ইনফেকশন হচ্ছে কিনা, কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হচ্ছে কিনা, সেইটি জানার জন্য কিন্তু তাড়াতাড়ি ডাক্তারবাবুকে দেখিয়ে সেটা ট্রিটমেন্ট করে নিলে বেটার হয়। এবং লাস্ট প্রেগনেন্সির শেষ 1 মাসে যদি এই রকম সর্দি কাশি জ্বর হয়, তখনও কিন্তু কয়েকটি বিশেষ ধরনের বিশেষ উপসর্গের কিন্তু খেয়াল রাখতে হবে। যেমন যদি অত্যাধিক জ্বর আসে, স্পেশালি 100-র ওপরে জ্বর আসতে থাকে, কমতে চায় না, বা দ্বিতীয়ত যদি বেবির মুভমেন্ট যেটি রেগুলার নর্মাল মুভমেন্ট থাকে, তার থেকে যদি মুভমেন্ট একটু অন্য হয়, যদি মুভমেন্ট কমে যায় বা মুভমেন্টের প্যাটার্ন চেঞ্জ হয়ে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু দেরি না করে তাড়াতাড়ি ডাক্তারকে পরামর্শ করা উচিত। যদি মাথা ঘোরে, উইকনেস হয়, ব্লাড প্রেশার কম দেখা যায়, এই ধরনের সিমটম হলে কিন্তু বিশেষ করে প্রেগনেন্সির লাস্ট 1 মাসে, ডেলিভারির জাস্ট আগে, সেই ক্ষেত্রে কিন্তু তাড়াতাড়ি এটা ট্রিটমেন্ট ডেলিভারির আগে করে নেওয়া খুবই প্রয়োজনীয়, যাতে হেলদি বেবির হেলদিভাবে ডেলিভারি হতে পারে এবং সেফলি মা ডেলিভারি করতে পারে। তো আমি আশা করব যে আজকে যে কমন পরামর্শগুলি আমরা আজকে ডিসকাস করেছি, এই সর্দি কাশি, গলা ব্যথা, জ্বরের, এগুলি আপনাকে সাহায্য করবে। বাড়িতে কিছুটা ট্রিটমেন্ট আপনারা নিজেরাই করে নিতে পারেন। আর কোন কোন ক্ষেত্রে আপনারা তাড়াতাড়ি ডাক্তারবাবুর কাছে যাবেন, কোন কোন ট্রিটমেন্ট ডাক্তারবাবুর আন্ডারেই করবেন, সেগুলোও আজকে আমরা আলোচনা করেছি। এগুলো আপনাদের খুবই সাহায্য করবে। ধন্যবাদ।